ওয়াও, একদম গরম হয়ে গেছে। হ্যাঁ, ধোয়া উঠতেছে। লিকার আসছে কি ভাই? গাঢ় কালো লিকার। একবার যদি প্রেসার আপনি ফুল উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনি মিনিমাম 2 ঘন্টা আপনি প্রেসারটা পাবেন, মিনিমাম। আরো বেশি পেতে পারে। মাসে যদি আপনার 2টা সিলিন্ডার যায়, মানে মোটামুটি আপনার 6000 টাকার মতো খরচ আসবে। অথচ আমাদের এই মেশিনটা যদি মাসে আপনি সারাদিন ব্যবহার করেন 1500 থেকে 1800 টাকার বেশি 1 টাকা বিল আসবে না ইনশাল্লাহ। আমাদের কাছে 2 মডেলের আছে, 20 লিটারের 2টা ভার্সন আছে। আর এটা হচ্ছে 30 লিটার, কিন্তু এটা ডাবল চেম্বার, এটা দুজন একসাথে কাজ করতে পারে। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফারাজ কর্পোরেশনে আছি, আব্দুল্লাহ ভাই আমাদের সাথে। আর সামনে একটা চমৎকার প্রোডাক্ট, এক্সপ্রেসো কফি মেকার। প্রায় 2 থেকে 3 বছর যাবত আমাদের চ্যানেলে ওনাদের ভিডিও দেখবেন, যেখানে এই এক্সপ্রেসো কফি মেকার উনি বিক্রি করে থাকেন। এমনকি যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য খুব চমৎকার একটা প্রোডাক্ট। কারণ যারা চা কফির বিজনেস করেন তারা কিন্তু জানেন বড় একটা কফি মেকারের অনেক দাম থাকে। পাশাপাশি ওই একটা কফি মেকার শুধুমাত্র কফি মেকার, আর কিছুই না। বাট এই এক্সপ্রেসো কফি মেকার থাকলে যাদের গ্যাসের বিল আছে সেটা বেঁচে যাবে। চা করে দিতে পারবেন, দুধ চা, রং চা, কফি, ক্যাপাচিনো, সবকিছু এই একটা মেশিনে পসিবল। আর বর্তমানে শীতকাল ভাই, গরম দুধও তো বিক্রি করা যাবে। জি জি জি, আমার অনেক কাস্টমার এমন আছে যারা আসলে নিয়ে আমার প্রোডাক্ট নিছে, গরম দুধও কিন্তু বিক্রি করে কফির পাশাপাশি। আর আচ্ছা ভাই, আপনি লাভের নিশ্চয়তা দিতে পারছেন যে এই প্রোডাক্টটা নিলে ভাই লাভ করতে পারবেন? জি অবশ্যই, কেন করতে পারবে না। কারণ হচ্ছে আমি আপনাকে বলি, এই মেশিনের যে কাজটা, মূলত এই মেশিনের মূল কাজটা কি এটা বুঝতে হবে আসলে। আচ্ছা, যাদের ফুড কোর্টের বিজনেস বা যাদের রেস্টুরেন্টের ব্যবসা আছে, যারা হচ্ছে কফিটা আইটেমটা বিক্রি করে, বা যারা দুধ চা, রং চা এই যে আইটেমগুলো বিক্রি করে, তাদের জন্য মূলত এই মেশিনটা। যারা দুধ চা বা রং চা বিক্রি করে তাদের কাছে অবশ্যই তারা এই মেশিন না হোক, তারা তাহলে আপনার কেটলির মাধ্যমে বা গ্যাসের মাধ্যমে আপনার প্রোডাক্ট বিক্রি করতেছে বা চা বিক্রি করতেছে। তো তাহলে তাদের তো গ্যাসের তো একটা খরচ আছে। কারণ কমার্শিয়াল আপনি যদি ব্যবহার করেন, আপনাকে লাইনের অনুমতি দিচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনার সিলিন্ডার ব্যবহার করতে হবে। মাসে যদি আপনার 2টা সিলিন্ডার যায়, মানে মোটামুটি আপনার 6000 টাকার মতো খরচ আসবে। অথচ আমাদের এই মেশিনটা যদি মাসে আপনি সারাদিন ব্যবহার করেন 1500 থেকে 1800 টাকার বেশি 1 টাকা বিল আসবে না ইনশাল্লাহ। কত লিটারের মডেল আছে বলেন? আমাদের কাছে 2 মডেলের আছে, 20 লিটারের 2টা ভার্সন আছে। স্টিল কালারের হচ্ছে একটা 20 লিটার, এই কালারের বা রোজ গোল্ড কালারের একটা 20 লিটার। আর এটা হচ্ছে 30 লিটার, কিন্তু এটা ডাবল চেম্বার, এটা দুজন একসাথে কাজ করতে পারে। আমরা কিছু কাজ করে দেখাই কিভাবে আসলে এটা কাজ করে। জি জি অবশ্যই অবশ্যই, এটা ওর সম্পর্কে অলরেডি ধারণা জানে, কারণ আমরা অ্যাভেলেবল দেখাইছি। বাট তারপরেও কিছু কাজ যারা নতুন তারা দেখে নিক, শিখে। জি জি, আমি তাহলে প্রথমে রং চা বানাই। রং চা বানানোর জন্য প্রথমে কি লাগে, শুধু চিনি লাগবে আর চা পাতাটা লাগে। তো আমি আসলে আপনার আইডিয়ার মতো আপনার একটু চিনি, এখানে মোটামুটি 10 টাকার মতো চিনি আছে এখানে। তো আমি 10 টাকার চিনি নাই, অল্প। আর আমি 5 টাকার হিসেব করে 10 টাকাই ধরি না, একটু ঠিক আছে দিয়ে দিলাম। আর এখানে চা পাতা আছে 15 টাকা, তো অর্ধেক দিয়ে দিব আর কি। ঠিক আছে, ধরেন 7.5 টাকার চা পাতা চলে যাচ্ছে। জি ঠিক আছে। যারা অনেকে হয়তো বলতে পারে যে ভাই এত অল্প এইটাদের টেস্ট আসবে কিনা। টেস্ট হচ্ছে আপনার, আমি জাস্ট আপনাকে আইডিয়াটা দেখাচ্ছি, কাজটা হচ্ছে কিনা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মেশিনটা কিন্তু এখন দেখেন এখানে 30 পর্যন্ত আছে। হ্যাঁ ঠিক আছে, তো মেশিন 30 পর্যন্ত আছে। প্রেসারটা জি দেখেন, প্রেসারটা ওকে আছে। এখন আমি বানাবো। এর প্রথমে আমি কাজ করব কি, মিক্সের কাজ করবো। দেখেন আমি পরে মিক্স করি। এখন পুরোটা মিক্স হয়ে গেছে, কিন্তু পুরো কালার চলে আসছে। এখন হচ্ছে কাজটা করবে। ওয়াও, একদম গরম হয়ে গেছে। হ্যাঁ, ধোয়া উঠতেছে। আপনার যে ইয়াটা হচ্ছে, আপনি লিকার আসছে কি ভাই? গাঢ় কালো লিকার, একদম কালো লিকার আসছে। ঢেলে দেখাবো? ঢেলে দিবেন? জি ঢেলে দেন। আচ্ছা, এই দেখেন আমরা ঢেলে দেখাচ্ছি। এক কাপ কত বিক্রি হবে? 10 টাকা চোখ বন্ধ করে। তাহলে 10 টাকা খরচে 1 কাপ। তবে আপনার তো ডাবল কাপ রে ভাই, এইটা 10 টাকা না একটু বেশি হয়। তারপর আমরা 2 কাপ, এত ভরে কেউ দেয় না। 3 কাপ, 4 কাপ। ওরে বাবা, তো কাপ ভর্তিই আছেন আপনি। 5 কাপ। দেখেন
5 কাপ চা, যেখানে খরচ 7.5 টাকার 10 টাকা, 17 টাকা, কারেন্ট বিল ধরলাম 3 টাকা, নিজের খরচ 2 টাকা, সব মিলে 22 টাকা খরচ, 25 টাকা খরচ ধরেন, 25 টাকা খরচ, বাট 50 টাকা বিক্রি, ডাবল লাভ। আমি ডাবল হিসাব করে দিলাম, 50 টাকা লাভ, 50 টাকা সেলে। তাও এটা কিন্তু 10 টাকা করে আপনি কোথাও পাবেন না এখন, যে ঊর্ধ্বগতির যে বাজার পাবেন না এখন। আমি ভরেও কেউ দিবে না, দিলেও 10 টাকায় অর্ধেক দিবে। এখন হচ্ছে আমি আপনাকে সেম ইয়েতে নষ্ট করব না, দুধ চা বানায় দেখাবো। আচ্ছা, এইখানেই আমরা এখন দুধ চা বানায় দেখাই। আর যারা টি ব্যাগে দিবেন তারা শুধু পানি গরম করে দিতে পারবেন। এখানে মোটামুটি আপনার 30 টাকার দুধ আছে, আমি 100 গ্রামের হিসাব করে দুধ দিছি, তো আমি অর্ধেক দুধ ঢালবো আপাতত, ঠিক আছে? বাকিটা হচ্ছে বানায় দিব আমরা। ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা চলেন ডিরেক্টলি, আপনি কনডেন্সড মিল্ক চাইলেও দিতে পারবেন, জি অবশ্যই। এছাড়া দুধ চাইলে যেভাবে খুশি, আমরা জাস্ট দেখানোর জন্য মিক্স করলাম। এটা হচ্ছে এখন মিক্স করলাম। হ্যাঁ, এই যে এখন হচ্ছে আপনার ফেনা আসতেছে, দেখেন স্টিম করার মাধ্যমে, যেটা ও চমৎকার গরম হয়ে একদম উতলে উঠতেছে। ও দুর্দান্ত, দুর্দান্ত। এটা হচ্ছে আমি এক কাপ করে ঢালবো। যদি আর একটু দুধ দেন, আমি ধরেন এখানে 25 টাকা আরো 15 টাকা দুধ দিলাম, ধরেন আপনার আরো 10 টাকা দুধ দিলে এটা আর একটু ঘন হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি এটা কত করে বিক্রি করবেন? এইবার তো 15 টাকা মিনিমাম। 15 টাকা পাবেন না ভাই, এই আমরা কমায় ধরে হিসাব করে দিই। আচ্ছা ঠিক আছে, 25 টাকা আর 15 টাকা, 40 টাকা খরচ, 15 টাকা করে হিসাব যদি করবেন। হ্যাঁ, 4 কাপে 60 টাকা, আর এখানে 75 টাকা। 75 টাকায় কত টাকা লাভ? এখানে 40 টাকায় লাভ হচ্ছে, যদি 35 টাকা খরচ ধরি। আমি আজকে একদম মিনিমাম মানে প্রফিটটা ধরলাম, কারণ অনেকে বলে যে ভাই এত ব্যবসা করা সম্ভব কিনা। হ্যাঁ, আমরা কম করে ধরলাম। এটা তো আসলে নরমাল, আমি আসলে দুধ চা রং চার জন্য এটা ধরছি, কিন্তু আসলে এর চেয়ে আরো বেশি প্রফিট করা সম্ভব। তারপরে এখন আমি আপনাদেরকে অরিজিনাল, অনেকে বলে কফিটা আমি আপনাকে বানায় দেখাচ্ছি। আমরা কিন্তু এখানে জাস্ট একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি যে কাজটা কিভাবে করতে পারবেন। আসলে প্রসেস মোটেও এটা না, আমরা খাবার নষ্ট করব না সেই উদ্দেশ্যে যতটুকু পারতেছি ততটুকু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই, মেশিন তো আপনার দুইটা সাইজ, এখন বলেন তো মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? আমাদের মেশিন যে 3টা স্টিল কালারের যেটা আছে, এটাতে 2 বছর শুধু সার্ভিস ওয়ারেন্টি। আর রোজ গোল্ড আর স্টেনলেস স্টিল যেটা ডাবল চেম্বারের, দুইটাতে হচ্ছে আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতে জ্বলে যাক, পুড়ে যাক, নষ্ট সম্পূর্ণ আমাদের। তবে এখানে শর্ত আছে একটা, অনেক ভাই আসলে করেন কি, এই মেশিনটা নেওয়ার পরে দিয়ে কিছু ভুল করে, নিজের ভুল, যেগুলো হচ্ছে কি, 1 নাম্বার, আমরা কিন্তু এখানে সতর্কবার্তা দেওয়াই থাকে, সাবধানতা দেওয়া থাকে, কিন্তু তারপর তারা সেগুলা আমরা বলার পরেও পড়েন না, বুঝেন না, বা জানার চেষ্টাও করেন না। আপনারা বলার পরেও শুনেন না, আর কি মেইন কথাটা হচ্ছে এটা। যেমন হচ্ছে আপনি পানি ছাড়া কখনো এটা ইউজ করতে পারবেন না। দেখা গেছে অনেকে পানি ছাড়া এটা লাইন চালাই দিচ্ছে, আপনার কয়েলটা জ্বলে যাবে। তারপরে হচ্ছে 220 ভোল্ট বা অনেকে 420 লাইন ইউজ করে, কিন্তু সেগুলো করা যাবে না, সেটা করলে কিন্তু কয়েল পুড়ে যাবে। আবার অনেকে মাল্টিপ্লাগ ইউজ করে, আমরা কিন্তু এখানে মাল্টিপ্লাগ ইউজ করি নাই, আমাদের কিন্তু আলাদা করে লাইন করে আমরা কিন্তু এটা ইউজ করছি, যে ডিরেক্ট তার ভোল্টেজটা যাতে ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার কয়েলটা পুড়বে না। কয়েল যদি পুড়ে যায় তাহলে কিন্তু সেটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি না। কয়েল নষ্ট হয়ে গেলে সেটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। কারণ পুড়লে আপনার ভুলের কারণেই পুড়বে। জি অবশ্যই। আচ্ছা, তো আমি এখানে যেহেতু নষ্ট করব না, আমি এক কাজ করব, এখানে আমরা যেহেতু দুধ চায়ের মধ্যে দুধের ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছি, আমরা এখানে আরেকটু এক কাজ করব, আমরা বাকি 15 টাকা দুধ দিয়ে দিব কফির জন্য দুধ দিয়ে দিব, এবং দুটা অল্প কিছু কফি দিব। তাহলে আমাদের খরচ গেছে কত আগে? 35 টাকা। এখন ধরেন 15 টাকার দুধ 50 টাকা, কফি ধরেন 10 টাকা, 60 টাকা অ্যাড হইলো। এখন ইনভেস্টে চলে গেলো 60 টাকা। কিন্তু এখানে তো আর আপনারা ওই চায়ের পাতি তো আর থাকবে না। হ্যাঁ, তো সেই হিসাব করলে আসলে কফি যদি আপনারা দেন 30-40 টাকা খরচ করলে সেখান থেকে কত টাকা প্রফিট আসে সেটা এখন আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি। আচ্ছা, সারা বাংলাদেশেই তো দেওয়া যাবে না ভাই? জি, সারা বাংলাদেশে দেওয়া যাবে। এই যে এখন দেখেন
কফির কালারটা চলে আসবে এখন। আচ্ছা, আর যদি কারেন্ট চলে যায় মাঝখানে 1-1.5 ঘন্টা, তাহলে কি ভিতরে প্রেসার? অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন দুর্দান্ত ফেনা হচ্ছে কিন্তু কফির জন্য যেটা দরকারি। আর একদম সলিড কফি দিলে কিন্তু ফেনাটা আরো বেশি হইতো, আর বেশি হবে। হ্যাঁ, কারণ এখানে চায়ের ইনগ্রেডিয়েন্টস সহকারে একসাথে চলে গেছে দেখে ফেনাটা আমরা আসলে নষ্ট এগুলো এত নষ্ট করার দরকার নেই, আমরা সেটাই দেখাচ্ছি। জি, আমরা ওভাবে দেখাচ্ছি। তো এখন যদি ঢালি তো ওই রকমই হবে। 60 টাকা খরচে 30 টাকা করে বিক্রি করলেও আপনার 90 টাকা লাভ। 90 টাকা কফি দিয়ে প্রফিট করতে হচ্ছে মিনিমাম আর কি প্রফিটটা আমি আপনাদের দেখালাম। আচ্ছা, এবার একটু আমরা জানতে চাই ভাই, আপনার মোটামুটি মান টান সবকিছুই ঠিক আছে, প্রাইস কেমন রাখতেছেন? একবার ইনভেস্ট করব ভাই, ইনভেস্টে প্রফিট আনতে হবে, এখানে একটা প্রাইজিং এর ব্যাপার আছে। পাশাপাশি হচ্ছে হুট করে 1 ঘন্টা কারেন্ট চলে গেল, সেই কারেন্ট চলে গেলে ওই সময়টাতেই ব্যবহার করতে পারবো কিনা, তো এটা আমাদেরকে একটু জানাবেন। একবার যদি প্রেসার আপনি ফুল উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনি মিনিমাম 2 ঘন্টা আপনি প্রেসারটা পাবেন, মিনিমাম, এর আরো বেশি পেতে পারেন। তো আর হচ্ছে এটা আমি আপনাকে দেখাই কেন, ধরুন আমি যে কারেন্টটা অফ করে দিছি, এখন কিন্তু প্রেসার আছে, এখানে থাকবে। ঠিক আছে, তো আমি দেখাই দিলাম। আর এখন আসি মেশিনের ব্যাপারে। আমাদের যে 3টা মেশিন ভেরিয়েন্ট বলছি, কারেন্ট বিল কেমন আসে মাসে? কারেন্ট বিল আপনার আইডিয়া কত? 2000 আসবে মনে হইতেছে। যদি 1800 টাকার যদি বেশি আসে তাহলে আমার থেকে নিয়ে যায়। 1800 টাকার বেশি আসবে না? 1800 টাকা বেশি। এখন কথা বলি, অনেকে 1200 টাকা বলে। ভাই আসলে মানে ক্যালকুলেশনের যদি ভুল করে হিসাব, তাহলে তো প্রবলেম। কারণ রানিং বিজনেস হলে আমরা কিন্তু হাইয়েস্ট ইউজের কথা বলতেছি, যে যাদের একদম 24/7 খোলা থাকে তাদের হিসাব করে বলা হইতেছে। এখানে আপনি যদি আপনার দোকান কম খোলা রাখেন, দিনে যদি 12 ঘন্টা 14 ঘন্টা ব্যবহার করেন, তাহলে কিন্তু বিল আরো কমে আসবে। হ্যাঁ, কিন্তু আপনার আসলে হিসাবটা বুঝতে হবে কি আপনি কতক্ষণ আপনার এটা কারেন্টটা অ্যাবজর্ব করতে। আমরা হাইয়েস্টটা বলে দিছি, এটা হচ্ছে 1500 ওয়াটের কয়েলটা ইউজ করা হয়েছে এখানে। আপনি দিনের শুরুতে যখন ইউজ করবেন 1 ঘন্টা সেটা কারেন্ট অ্যাবজর্ব করে, মানে হচ্ছে 1 ঘন্টায় আপনার অলমোস্ট 1.5 ইউনিটের মতো সে অ্যাবজর্ব করতেছে। 1.5 ইউনিটের দাম ধরেন আমি এখন যতটুকু আইডিয়া, কমার্শিয়াল মনে 12 টাকার বা 13 টাকার মতো হবে। তো যদি সেটাও হয় তার মানে 18 টাকা প্রথম ঘন্টায়। কিন্তু এরপরে আপনি কিন্তু এখানে প্রেসার যখন আপনার 40-এ উঠে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে। ওকে, মানে যখন এটা প্রেসার প্রয়োজন তখনই মাত্র এটা চলবে, সে নিবে। এটা কিন্তু সারা দিন এখানে তো কারেন্ট অনেক সেভ হয়ে গেল। জি, এটার যে এনার্জি সেভিং, যদি অনেকে আবার একটু স্টাইলিশ ভাবে বলে এনার্জি সেভিং, হ্যাঁ এটা এনার্জি সেভিং। তো আপনার তাহলে আপনি হিসাব মানে ওভাবে হিসাব করে আপনার প্রথম ঘন্টা 18 টাকা হয়, এবার বাকি সারাদিনে কত টাকা আসতে পারে। আমি সর্বোচ্চ প্রতিদিন 50 টাকাই ধরলাম যে না, হ্যাঁ আপনার এখানে আড়াই ইউনিট 3 ইউনিট বিলে আসলো 50 টাকার বেশি, 50 টাকা করে মাসে হলে আপনার 1500 টাকা হবে, টাকার মতো হবে। ওকে, এবার আমরা প্রাইসটা জেনে নিতে চাই ভাই। আমাদের যে 3টা মেশিন আছে, স্টেনলেস স্টিলের যেটা, এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটাতে হচ্ছে আপনার 14,000 টাকা দাম পড়বে ফিক্সড প্রাইস। এটা পড়বে হচ্ছে 18,000 টাকা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং এটা পড়বে 26,000 টাকা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে আপনার ভিউয়ারদের জন্য আরেকটি অফার আছে, সেটা হচ্ছে স্ক্র্যাচ কার্ড অফার। আমাদের প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট কিনলে আমরা স্ক্র্যাচ কার্ড দিয়ে থাকি। স্ক্র্যাচ কার্ডে ঘষে আপনি যে কোনো গিফট পেতে পারেন, সেটা সাথে সাথেই পাবেন। এবং আমরা আরেকটা অফার দিচ্ছি মেগা ক্যাম্পেইন উপলক্ষে, র্যাফেল ড্রতে আপনি মনে করেন যে ফেব্রুয়ারি 15 তারিখে ড্র হবে, 30টি পর্যন্ত কিন্তু আপনি গিফট আইটেম পেতে পারেন। আচ্ছা, অর্ডার করব কিভাবে? ঢাকার বাইরে কিংবা সরাসরি আসার লোকেশন? যদি সরাসরি আসতে চান তাহলে আজিমপুর থেকে বিজিবি 1 নম্বর গেটের পাশে সেকশন বটতলা পুলিশ ফাঁড়ি বা 49/51 নবাবগঞ্জ রোড, লালবাগ, ঢাকা। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস ফারাজ কর্পোরেশনের। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে, 500 এবং অথবা 1000 টাকা, 500 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতে পারবো। বাকি টাকাটা যখন পণ্য পাবে তখন দিলেই হবে। ওকে, তো যারা এই চমৎকার আইটেম কিনে বিজনেস করতে চাচ্ছেন, প্রফিটেবল হতে চাচ্ছেন, আপনারা এই চমৎকার আইটেম নিতে পারেন ফারাজ কর্পোরেশন থেকে। তো দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম।